আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু কথা বলবো হচ্ছে SML প্রেস্টিজ GS। তো 1.5 টনের ভিতরে সবচেয়ে শক্তিশালী এবং হাই টর্কের গাড়ি হচ্ছে এইটা, এবং এটার বর্তমান প্রাইস কত, ডাউন পেমেন্ট কত, কি সুযোগ সুবিধা রয়েছে, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তো এখনও যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। তো এই গাড়িটির ডিজাইন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। SML Isuzu এর ইঞ্জিনটা হচ্ছে ইসুজুর, আর এই কোম্পানিটা হচ্ছে একটা ইন্ডিয়ান কোম্পানি। অনেকে ভাবেন যে এটা চাইনিজ কোম্পানি, আসলে এটা চাইনিজ কোম্পানি না। SML হচ্ছে একটা ইন্ডিয়ান কোম্পানি, তারা জয়েন্ট ভেঞ্চারে কিন্তু ইসুজুর সাথে কাজ করে থাকে। তো এই গাড়িটি হচ্ছে 1.5 টনের একটি গাড়ি, এবং এই গাড়িতে আপনি সব কিছুই পেয়ে যাচ্ছেন বেশি, কারণ 1.5 টন সেগমেন্টে এই গাড়িটার টর্ক সবচেয়ে বেশি, সেটা হচ্ছে 310 নিউটন মিটার টর্ক, এবং এই গাড়িটার সিসিও বেশি, 3455 সিসির একটি গাড়ি এই গাড়িটা। আর সাধারণত 1.5 টনের গাড়িগুলো হয়ে থাকে 2771 সিসি, সেই জায়গায় কিন্তু এই গাড়িটার সিসিও আপনি বেশি পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটার পাওয়ার হবে 101 হর্স পাওয়ারের মতো। তো গাড়ির ড্যাশবোর্ড প্যানেল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ড্যাশবোর্ড প্যানেল। আর এই গাড়িটার কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো একটি গাড়ি, আর এই গাড়িতে কিন্তু আপনারা অনেক বেশি পরিমাণে লোড দিতে পারবেন। তো কেবিনের অংশ দেখতে পাচ্ছেন, ড্রাইভার প্লাস 2 জন অনায়াসে বসতে পারবেন। আর এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে পাওয়ার স্টিয়ারিং সিস্টেম, আর 5 স্পিডের একটি ম্যানুয়াল গিয়ার বক্স, রিভার্স সহ 6টা গিয়ার। আর ড্যাশবোর্ড প্যানেলে আপনি সব ধরনের ইনফরমেশন পেয়ে যাবেন। তো গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, আর চাকা হিসাবে পেয়ে যাচ্ছেন 650/16 সাইজের চাকা, সামনে এবং পিছনে 2টা করে 4টা, মোট হচ্ছে 6টা চাকা পেয়ে যাচ্ছেন এই গাড়ির সাথে। তার সাথে এক্সট্রা একটা চাকা রয়েছে। তো দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, এবং এই গাড়িটার যে চেসিস রয়েছে যথেষ্ট পরিমাণে ভালো একটি চেসিস, এবং এর যে বডি রয়েছে সেটাও যথেষ্ট পরিমাণে ভালো, দেখতেই পাচ্ছেন। তো যারা আসলে 1.5 টনের গাড়ি কিনতে যাচ্ছিলেন তারা কিন্তু এই গাড়িটি অনায়াসে চোখ বন্ধ করে নিতে পারেন। এই গাড়িটি এতটা মজবুত, এবং এই গাড়িতে আপনি অনায়াসে 8 থেকে 10 টন পর্যন্ত লোড দিতে পারবেন। তো গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন, 1.5 টনের ভিতরে কিন্তু এই গাড়িটার প্রাইসও অনেক কম, কারণ চাইনিজ গাড়িগুলোর সেম 1.5 টনের গাড়ি কিনতে গেলে আপনাকে হয়তো এই গাড়ির থেকে 50,000 টাকা বেশি দিতে হবে, কিন্তু এই গাড়ির প্রাইস অনেক কম রাখা হয়েছে। সেক্ষেত্রে 20,34,000 টাকা দিলে কিন্তু এই গাড়িটি আপনি পাচ্ছেন। আর এই গাড়ির ডাউন পেমেন্ট রয়েছে মাত্র 4 লাখ টাকা। তো দেখতেই পাচ্ছেন গাড়ির কন্ডিশন, পিছনের অংশ দেখতে পাচ্ছেন। তো যারা আসলে ওভারলোড নেবেন এবং যাদের একটি হেভি গাড়ি দরকার, মজবুত গাড়ি দরকার, তারা কিন্তু চাইলে এই গাড়িটি নিতে পারেন। তো যারা আসলে এই গাড়িটি কিনতে যাচ্ছেন বা পুরাতন বা নতুন গাড়ি কিনতে চাইছেন তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে আমি আমার নাম্বারটি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন গাড়িটি, আর এবং বডিটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনি রেলিং করবেন এবং চালাবেন। এই গাড়িটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 60 মাসের কিস্তিতে, মাত্র 4 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি 60 মাসের কিস্তিতে এই গাড়িটি নিতে পারবেন। এবং ঈদের আগে যারা এই গাড়িটি বুকিং দিবেন তাদের জন্য একটি অফার রয়েছে, সেটা হচ্ছে গাড়ি বুকিং দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা টিভি পেয়ে যাচ্ছেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।